ইনভার্টার, এই দেখেন স্মার্ট ইনভার্টারের। এটা শুধু একটু সমস্যা, এই যে একটা স্কেচ খাইছে, মানে স্কেচ বলতে একটা মানে স্কেচ খাইছে, এটা ফাটানা ভাঙানা চিরানা। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে এটা হলো ডিপ, এটা ডিপ। হ্যাঁ এই যে ডিপ এটা, আর এই যে নরমাল। দেখেন ডিমের খাঁচা মাচা সব আছে, ঠিক আছে। ধোঁয়া দেখা যাচ্ছে ভাই। আচ্ছা একদম ধোঁয়ার বাতাস হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ কুয়াশা এটা দিব আজকে অনলি 22,000 টাকা। 22,000 টাকা, 22,000 টাকা। 20,000 টাকা নক করে দেন। 20,000 এর 18,000 কমায় দেন। 19,000 18 তে করে দেন। 18 তে লক। 18 তে, তারপরে